तुम्हारा बहुत तो जमा दिए ना दे दो। दिल में है पैर तेरा होठों पे बिछुआ झूठ बोलेगा कुछ का खाए बिछुआ चाट ले विटामिन है चाट ले। ये যদি কি কি যদি আমি কি করলাম हाथ पा गाछ सब बीजे ভিজলে কি করবো আমি যদি ভিজে যাই তাহলে আমি কি করবো বিশাল খিদে পাচ্ছে গায়ে তো লোক নিচ্ছে গায়ে তো লোক নিচ্ছে नहीं ऐसा बोले না নিজে নিজে বসিয়ে আর সেটা ভাবে হ্যাঁ তা কি হয় দেবো জিরে আর দাঁতের পাড়ে নিয়ে মনে করো দাঁতের পাড়ে নিয়ে চাপ দিলে পিছন দিকটা গু বেড়ে গেল ওর গু আছে হ্যাঁ কুকুনির গু আছে রক্ত তো খায় তা গু আছে दिल में है प्यार का ए गोविंद ये पाइছে না এই সময় যদি একটা নাক বন্ধ হয়ে যায় গরমের সময় তাহলে কি ভালো লাগে বদনা বন্ধ হতেই পারে ফুটো হয়ে গেল মনে হয় তালি দিছে কোন বদনা ফুটো হয়ে গেলি তুমি কোনদিন তালি দিছো হ্যাঁ সিমেন্ট গুলে ভিতরে ঢেলে দে আমারে বদনা ছোট থাকতে দেখে আসতেছি বদনা দাদু মরে গেল না তারপরেও ছিল দাদু মরার 5-6 বছর মনে ছিল বদনাটা তারপরে বদনা দিয়ে সব লাতে মেতে বেড়াইতো বদনা দিয়ে কেউ আর ছুচুমুচু করতে যেত না যে টিপ টিপ করে জল পড়ে তারপরে দিল কাবারে বিক্রি করে ওই তোইটাই ছিল তখন কে লোকে বালতি ভরতো এক বদনা জল ভরে নিয়ে যা পায়খানায় যা ওই ঢেলে দিয়ে আসলো চপের মতন বসে দেখতো আবার আগের পায়খানা থাকতো না জল থাকতো না টুক করে পরিষ্কার হয়ে চলতো আমরা মনে কাঁচা পায়খানায় যাইনি আমাদের জ্ঞান হওয়াতে কোনোদিন আমরা কাঁচা পায়খানায় যাই না আমাদের কাঁচা পায়খানা ছিল আমি ছোট থাকতে প্রথম একদম সারা জীবন বাঁশ বাগানে গেছি সত্যি কথা মানে ছোট থাকতে বাগানে পায়খানা করে আসছি আর যে মানে বোঝার মতন বুদ্ধি হলো তখন ফার্স্ট সরকারের থেকে পায়খানা দেওয়া শুরু হলো ঘরে ঘরে পায়খানা ঘর দেওয়া শুরু হলো সেই তারপরে তো পায়খানা আমাদের বাড়ির এই পাশে মানে কোনোদিন আমাদের কাঁচা পায়খানা ছিল না এই পাশে বাগান পায়খানা ছিল এই পাশে পুকুরে রাস্তার পাশে গৌতমের বাড়ি যা বলবো ভাই সত্যি কথা মিথ্যা কথা বলবো না বাঁশ দিয়ে মানে দূরি শোনা একটু দূরি এই চুপ চুপ করো তোমাকে ওইসব পায়খানা দেখলে আমার ঘৃণা করে ওই সাদারে পায়খানা পায়খানা না পুকুরের ভিতর ওই যে লোকের এখনো কাঁচা পায়খানা কোনো জায়গায় বেড়াতে গেলে কাঁচা পায়খানা দেখে আমার বিশাল ঘৃণা পায় আমার ওর থেকে আমাদের ছোটবেলায় বাগান পায়খানা ছিল ওই একটুখানি বাড়ির থেকে একটুখানি দূরি বড় বাসতলা যার যা পায়খানা লাগতো দৌড় মেরে ওইখানে যে করে দিয়ে আসতো জল নিয়ে যেয়ে সাথে বাস কমপ্লিট তারপরে সবার ঘরে ঘরে পায়খানা হয়ে গেল আমারটা শোনো ওই বাঁশ বেঁধে ওর পরে যে
পায়খানা করতো আর নিচে ছিল হাইব্রিড মাগুর, টুক করে খেয়ে নিত, পড়ার সাথে এরা আঁকড়ে থাকতো। চুপ করো তো, কিছু শোনো। সেই আমার কোনোদিন কাঁচা পায়খানা করে দিদিকে বাড়ি যাই, এসব পায়খানা দেখলে ঘৃণা করে না? তোদের এলাকায় এখনো কিছু কিছু লোকের বাড়ি দেখবা কাঁচা পায়খানা আছে, বা দেখলে বমি আসে। অত পায়খানার গল্প চপ করতে বেশি হবে না, থাকে, চপ। পায়খানার গল্প করে বসছে।